সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকে আলোচনার বিষয় রয়েছে কানেক্টরস অর লিঙ্কার্স পার্ট 1। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পার্ট 1-এ কানেক্টরস কি, কানেক্টরস এর প্রকারভেদ এবং এর ব্যবহার ক্ষেত্রটা জেনে নেব। এরপর আমরা পার্ট 2 এবং অন্যান্য পার্টগুলোতে আমরা বিভিন্ন রুল এবং নিয়ম কানুন শিখে নেব, কিভাবে আমরা কানেক্টরস ব্যবহার করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে কোনো বিষয়ের উপর আমাদের ধারাবাহিক জ্ঞান রাখতে হবে, সুগঠিত জ্ঞান রাখতে হবে। যদি বিশৃঙ্খলিতভাবে বা এলোমেলোভাবে কোনো জিনিস শেখা হয়, তাহলে সেই জিনিসটা কিন্তু আমাদের মাথার মধ্যে বেশি দিন থাকবে না, আমরা ভুলে যাব বা সেটা আমাদের কোনো কাজে আসবে না। তাহলে আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে তোমরা পার্ট 1টা ভালো করে দেখে তারপরে পার্ট 2-তে বা অন্যান্য পার্টে ঢোকো এবং ফাইনালি তোমরা প্র্যাকটিস ক্লাসে ঢোকো। তাহলে দেখবে সেই বিষয়টা সম্পর্কে তোমাদের সুন্দর বুঝে আসছে এবং সেটা অনেকদিন ধরে তোমরা মনে রাখতে পারবে। ওকে, তাহলে কথা না বাড়িয়ে চলো আমরা আজকের আলোচনা শুরু করে দিই। আমাদের আজকের আলোচনার প্রথমে রয়েছে ডিফিনিশন বা সংজ্ঞা, অর্থাৎ হোয়াট ইজ কানেক্টরস, কানেক্টরস কি। তাহলে চলো আমরা জেনে নেই। এক বা একাধিক সেন্টেন্স, ক্লোজ বা ফ্রেজের মধ্যে কোহারেন্স বা যুক্তিক সম্পর্ক প্রকাশ করতে আমরা যে ওয়ার্ড বা ফ্রেজ ব্যবহার করি তাকে ইংরেজিতে কানেক্টর বা লিঙ্কার বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সংজ্ঞা থেকে আমাদেরকে একটি বিষয় পরিষ্কার করে রাখতে হবে, সেটি হলো যুক্তিক সম্পর্ক। অর্থাৎ আমরা কথা বলার সময় পূর্বের কথার সঙ্গে পরবর্তী কথার মিল রাখার জন্য কিন্তু কিছু কথা বা কিছু শব্দ ব্যবহার করে থাকি, আর সেই শব্দগুলাই কিন্তু কানেক্টরস বা লিঙ্কার হিসেবে পরিগণিত হচ্ছে। ওকে, এখন আমরা জেনে নেব কাইন্ডস অফ কানেক্টরস, অর্থাৎ কানেক্টরস এর প্রকারভেদ। সাধারণত 3 ধরনের কানেক্টরস দেখা যায়, যথা সিম্পল বা ক্লোজার কানেক্টরস বা বাক্যাংশ সংযোজক, ফ্রেজাল কানেক্টরস বা শব্দগুচ্ছ সংযোজক, এরপরে কোরিলেটিভ কানেক্টরস বা অন্তমিল সংযোজক। এ পর্যায়ে আমরা দেখে নেব যে এই 3 ধরনের কানেক্টরস এর পরিচয়, তাদের ব্যবহার ক্ষেত্র, উদাহরণ সহ দেখে নেব। ওকে, তাহলে চলো আমরা এগুলোর পরিচয় জেনে নেই। প্রথমে আমরা জানবো ক্লোজাল কানেক্টরস কি এবং কোনগুলো ক্লোজাল কানেক্টর হিসাবে বসে এবং তাদের ব্যবহার। এ ধরনের কানেক্টর সাধারণত একটি শব্দ দিয়ে গঠিত হয়, তাই এদেরকে সিম্পল কানেক্টরও বলা হয়। একাধিক ক্লোজ সংযোগ করতে ব্যবহার করা হয় বলে এদেরকে ক্লোজাল কানেক্টরস বলা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, সেটি হচ্ছে ক্লোজাল কানেক্টরসটা ক্লোজকে সংযোগ করে, এটা আমাদের মাথায় রাখতে হবে। এখন আমরা দেখে নেব কোনগুলো ক্লোজাল কানেক্টর হিসাবে ব্যবহৃত হয়। যেমন দেখো, অ্যান্ড, বাট, অর, দো, অলদো, বিকজ, বিসাইডস, বিফোর, আফটার, হাউএভার, মোরওভার, অ্যাজ, সিন্স, সো, দেয়ারফোর, thus, then, that, yet, till, until, unless, WH ওয়ার্ড, এটসেট্রা। এখানে WH ওয়ার্ড বলতে সেই সকল ওয়ার্ডকে বোঝানো হচ্ছে যে সকল ওয়ার্ডের মধ্যে W এবং H এই দুইটা লেটার বিদ্যমান রয়েছে। ওকে, এখন আমরা এক্সাম্পল দেখে নেব কিছু ক্লোজাল কানেক্টরের। অ্যাজ হি ইজ সিক, হি ক্যান নট গো টু কলেজ। এই বাক্যের মধ্যে আমরা জানি যে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। এখানে হি ইজ সিক, হি ক্যান নট গো টু কলেজ, দুইটা ক্লোজ রয়েছে এবং এই দুইটা ক্লোজকে সংযোগ করা হয়েছে বা লিঙ্ক করা হয়েছে অ্যাজ দিয়ে। তাহলে এখানে অ্যাজটা কিন্তু লিঙ্কার। ওকে, এরপর আমরা এই বাক্য দেখবো, হি ইজ পোর বাট হি ইজ অনেস্ট। এই বাক্যের মধ্যে হি ইজ পোর, হি ইজ অনেস্ট, এই দুইটা ক্লোজকে সংযোগ করা হয়েছে কি দিয়ে? বাট দিয়ে। তাহলে এই বাটটা এখানে কিন্তু একটি কানেক্টরস। এরপরে 3 নম্বরে, হি টুক হিজ মিল অ্যান্ড ওয়েন্ট টু কলেজ। এখানে হি টুক হিজ মিল, ওয়েন্ট টু কলেজ দুটি ক্লোজকে সংযুক্ত করা হয়েছে অ্যান্ড দিয়ে। তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে অ্যাজ, বাট, অ্যান্ড এই তিনটা হচ্ছে কানেক্টরস। ওকে, ক্লোজাল কানেক্টরস, কারণ এরা ক্লোজকে সংযোগ করেছে। এরপরে আমরা দেখে নেব ফ্রেজাল কানেক্টরস কি জিনিস এবং তাদের ব্যবহার। তো প্রথমে আমরা পরিচয়টা জেনে নেব। দেখো, ফ্রেজ শব্দের অর্থ হলো শব্দগুচ্ছ, অর্থাৎ যারা একাধিক শব্দ নিয়ে গঠিত হয়ে এক পদের মতো কাজ করে তাদেরকে ফ্রেজ বলে। তাহলে এখানে এই ফ্রেজাল কানেক্টরসের পরিচয় দিতে গিয়ে আমরা প্রথমে ফ্রেজের পরিচয় জানতে পারলাম যে ফ্রেজ কি জিনিস। ফ্রেজটা হচ্ছে শব্দগুচ্ছ, কিন্তু এরা কি করে? এরা অনেকগুলো শব্দ হয়েও এক পদের মতো কাজ করে। কোথায়? বাক্যের মধ্যে। ওকে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আচ্ছা, এখন আমরা ফ্রেজ সম্পর্কে জানলাম। এখন দেখা যাচ্ছে যে আর যে সকল ফ্রেজ
কানেক্টরস হিসাবে কাজ করে তাদেরকে ফ্রেজাল কানেক্টরস বলা হয়। সাধারণত অ্যাডভার্বিয়াল ফ্রেজ, প্রিপোজিশনাল ফ্রেজ, কনজাংশনাল ফ্রেজ, ইনফিনিটিভ ফ্রেজই ফ্রেজাল কানেক্টরস হিসাবে বেশি ব্যবহৃত হয়। নিচে কিছু ফ্রেজাল কানেক্টরসের উদাহরণ দেওয়া হলো: as well as, at first, at the beginning, in the middle, at the end, in addition to, in brief, instead of, on the other hand, on the contrary, on the whole, to conclude, etc. এখন আমরা এই ফ্রেজাল কানেক্টরস গুলো ব্যবহার করে কিছু বাক্য দেখব। রহিম as well as his brother did it. At first scene, the protagonist fell in danger. তাহলে এখানে দেখা যাচ্ছে যে এই বাক্যের মধ্যে, এক নম্বর বাক্যের মধ্যে রহিম এবং হিজ ব্রাদার ডিড ইট ইজ এ সেন্টেন্স, এবং এই সেন্টেন্সের মধ্যে অ্যাজ ওয়েল অ্যাজ একটা ফ্রেজ, কিন্তু সে কিসের কাজ করছে? সে কানেক্টরস এর কাজ করছে, বিধায় এর নাম হয়ে গেছে ফ্রেজাল কানেক্টরস। এর অর্থ হচ্ছে এবং। তাহলে আমরা জানি অ্যান্ড মানে এবং, কিন্তু এখানে অ্যাজ একটা শব্দ, ওয়েল একটা শব্দ এবং অ্যাজ আর একটা শব্দ, এই তিনটা শব্দ মিলে এক পদের মতো কাজ করছে, যার অর্থ হচ্ছে অ্যান্ড এর মতো এবং। তাহলে সেই জন্য কিন্তু এটা একটা ফ্রেজ, এবং এই বাক্যের মধ্যে রহিম এবং হিজ ব্রাদার ডিড ইট এই কথাগুলোকে সংযোগ করছে, বিধায় এটি একটি ফ্রেজাল কানেক্টরস। ওকে, আবার এখানে দেখা যাচ্ছে যে অ্যাট ফার্স্ট, এখানে দেখো অ্যাট একটা শব্দ, আবার ফার্স্ট একটা শব্দ, তার এখানে একাধিক শব্দ অর্থাৎ দুইটা শব্দ মিলে এক পদের মতো কাজ করছে, যার অর্থ হচ্ছে প্রথমত বা প্রথমে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে সেই কারণে এটি একটি ফ্রেজাল কানেক্টরস, যা ব্যবহার করা হয়েছে একটি সেন্টেন্সের পূর্বে। ওকে, আচ্ছা, এখন আমরা জেনে নেব তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম যে ফ্রেজাল কানেক্টরসটা সাধারণত বাক্যের মধ্যে ব্যবহার করা হয়, এটি কোনো ক্লোজকে সংযোগ করে না। ওকে, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আমি আবারও বলছি, ক্লোজাল কানেক্টরস ক্লোজকে সংযোগ করে, দুটি ক্লোজকে সংযোগ করে, এটা খেয়াল রাখতে হবে। কিন্তু ফ্রেজাল কানেক্টরস গুলো অবশ্যই ফ্রেজ হিসাবে ব্যবহার করা হয়, এবং সেগুলো মাত্র একটি সেন্টেন্সের মধ্যে ব্যবহার করা হয়, এখানে দুটি সেন্টেন্স থাকে না সাধারণত। ওকে, আচ্ছা, এখন আমরা দেখে নেব যে কোরিলেটিভ কানেক্টরস কি জিনিস এবং তার পরিচয় এবং ব্যবহার। আর একটি কথা আমি আগেই বলে রাখি, কোরিলেটিভ কানেক্টরসটা হচ্ছে খুবই সহজ একটা বিষয়, কারণ একটা সঙ্গে একটা এটার মিল থাকে। যেমন এ ধরনের কানেক্টরস গুলো একটির সাথে অন্যটির সম্পর্কযুক্ত বলে এদেরকে কোরিলেটিভ কানেক্টর বলা হয়। এরা একটি আসলে অন্যটিও আসে, যেমন as dot dot as, so dot dot as, either dot dot or, neither dot dot nor, both dot dot and, so dot dot that, no sooner had dot dot than, hardly had dot dot when বা before, scarcely had dot dot when বা before, etc. অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে যদি কোনো বাক্যের মধ্যে প্রথমে নো সোনার হ্যাড থাকে, সেক্ষেত্রে কিন্তু এরপরে অবশ্যই আমাকে দেন দিতে হবে। আবার হার্ডলি হ্যাড থাকলে অবশ্যই আমাকে হোয়েন অথবা বিফোর দিতে হবে। এভাবে দেখা যাচ্ছে যে আমি যদি কোনো জায়গায় আইদার দেখি, তাহলে তারপরে গ্যাপে অর চলে আসবে। নেদার থাকলে আমরা তারপরে গ্যাপে নট দেব। বোথ দেখলে তারপরে একটা গ্যাপ থাকলে অবশ্যই আমরা অ্যান্ড ব্যবহার করব। তাহলে একটার সঙ্গে একটা এখানে মিল রয়েছে, সেজন্য এটার নাম হচ্ছে কোরিলেটিভ কানেক্টরস। ওকে, আচ্ছা, এখন আমরা এগুলার এক্সাম্পল দেখব কিছু। এখানে দেখো, no other man in the village is as good as he. এখানে দেখা যাচ্ছে যে এই অ্যাসটা থাকলে আমাকে পরে অ্যাস দিতে হয়েছে, তাহলে এটা কিন্তু কোরিলেটিভ কানেক্টর। এরপরে no sooner had he reached the station than the train left it. এরপরে hardly had he reached the station when the train left it. ওকে, এভাবে দেখা যাচ্ছে যে কি এখানে হার্ডলি হ্যাড আসার কারণে কিন্তু আমরা এখানে হোয়েন ব্যবহার করেছি, আবার এখানে নো সোনার হ্যাড ব্যবহার করার কারণে এখানে আমরা দেন ব্যবহার করেছি, মানে একটার সঙ্গে আর একটা সম্পর্কযুক্ত। এখানে নো সোনার হ্যাডের সঙ্গে দেনের সম্পর্ক এবং হার্ডলি হ্যাডের সঙ্গে হোয়েনের সম্পর্ক। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচনার বিষয়। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগছে। আর এই আলোচনাগুলো জানার পরে তোমরা দ্বিতীয় যে আমাদের নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো খুব সহজেই বুঝতে পারবে। সেজন্য পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।